হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি সুন্দর পাখি তৈরি করতে পারেন শুধুমাত্র একটি স্কোয়ার সাইজ পেপার দিয়ে। আসুন দেখি কিভাবে তৈরি করব এই সুন্দর পাখিটি, যেটা আপনারা সুন্দর করে সাজাতে পারেন অথবা রুম ডেকোরেট করতে পারেন। আমরা প্রথম স্কোয়ার সাইজ পেপারটিকে আড়াআড়িভাবে ভাঁজ করে নিব, সম্পূর্ণ আড়াআড়িভাবে। আমরা আড়াআড়িভাবে ভাঁজ করে নিয়ে ঠিক অপর পাশে আমরা আবার আড়াআড়িভাবে ভাঁজ করে নিব। এরপর আমরা ঠিক যেই পাশে ভাঁজটি করেছি তার বিপরীত সাইডে আমরা মাঝ বরাবর ভাঁজ করে নিব। এবং আরেকটি ভাঁজ করে নিব উভয় পাশেই। দেখুন বন্ধুরা, আমাদের ভাঁজটি প্রায় শেষ। দেন আমাদের যখন এরকম ভাঁজটি হয়ে গেছে তখন আমরা এইটিকে ঠিক এইভাবে এবং এইভাবে একটি এভাবে করে ভাঁজ করে নিয়ে নেব। বন্ধুরা, আমাদের ভাঁজটি দেখতে পাচ্ছেন। ভাঁজটি করার পর আমরা যে কাজটি করব, ঠিক যে পাশে আপনার এই খোলা অংশগুলো আছে ঠিক ওই দিকটিতে আমরা এই মাঝ বরাবর মানে সেন্টারে এইভাবে ভাঁজ করে নিব। ঠিক এই পাশেও আমরা একইভাবে ভাঁজটি করে নিব। ওকে, দেন আমরা যে কাজটি করব, দেখুন এইখানে যে অংশটি তৈরি হয়েছে সেটাকে আমরা ঠিক ভিতর দিকে ভাঁজটি করে দিব। এই ভাঁজটা এখন বাহিরের দিকে আছে, আমরা এটাকে ইনসাইড ভিতর দিকে করে নিব। অবশ্যই জিনিসটি যেন স্ট্রেট হয় সেটা দেখতে হবে, মানে সুন্দরভাবে ভাঁজটি হয় সেটার দিকে আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, ভাঁজটি হয়ে গেলে আমরা এটাকে উল্টিয়ে দিব এবং একইভাবে আমরা এই পাশটিকেও ভাঁজ করে নিব। তারপর আমরা এই সাইডটিকে ভাঁজ করে নিব। ভাঁজ করার পর একইভাবে এই অংশটিকে আমরা ভিতর দিকে ভাঁজ করে ফেলব। এবং তারপর আমরা ঠিক এটিকেও এভাবে ভিতর দিকে ভাঁজ করে ফেলব। ভাঁজ করার পর দেখেন বন্ধুরা, অলরেডি একটি মানে শাপলা ফুলের মতো দেখা যাচ্ছে। দেন আমরা যে কাজটি করব, এর দুটি অংশকে আমরা বিপরীত দিকে মেলে দিব এবং এটিকেও আমরা এভাবে মেলে দিব। মেলে দেওয়ার পর আমরা যে কাজটি করব, এখানে যে অংশটি তৈরি হয়েছে সেটাকে আমরা ঠিক অর্ধাবর্তী অংশে এভাবে একটি ভাঁজ করে নিব এবং উভয় সাইডেই এই ভাঁজটি আমরা দিয়ে দিব। আমরা খুব সুন্দর করে এই জিনিসটি ভাঁজ করতে হবে, এতে পাখির আকৃতিটি সুন্দর হবে। আপনারা কয়েকবার বাসায় প্র্যাকটিস করলেই এটি তৈরি করতে পারবেন। দেখুন বন্ধুরা, আমাদের এখন যে কাজটি বাকি আছে, আমরা ভাঁজ করেছি এবং ঠিক তার বিপরীত পাশ এটাকে আমরা যে কাজটি করব, যে পাশে ভাঁজ করেছি সেটাকে এভাবে ভিতরে দিয়ে দিব, দিয়ে জিনিসটি করে নেব, রক্ষা করে নেব। এখন আমরা যে কাজটি করব, যে আমাদের এই পাশে আরেকটি অংশ ছিল সেটাকে আমরা উপরের দিকে দিয়ে দিব। ঠিক অপর পাশটাকে আমরা উপরের দিকে দিয়ে দিব।
বন্ধুরা, আমাদের পাখিটি প্রায় শেষের দিকে। এখন দেখুন আমরা যে কাজটি করব, ঠিক এটিকে আবার পূর্বের মতো এভাবে ভাঁজ করে ফেলব। ভাঁজ করে ফেলার পরে দেখুন এখানে যে কোনো একটি সাইড আমরা ধরবো, ওটাকে আমরা পাখির ঠোঁটের মতো করে ভাঁজ করে দিব। ভাঁজ করে দেওয়াতে যেটি হয়েছে, আমাদের পাখিটি প্রায় শেষ। দেখুন আমরা এটার দুটি পাখা আমরা ধরবো এভাবে। পাখাটাকে ধরে আমরা দেখেন এখানে একটি অংশ মানে সীমানা তৈরি হয়েছে, সীমানা বরাবর ধরে আমরা এটাকে একটু ভাঁজ করে দিতে পারি হালকা, জাস্ট এমনি, মানে পুরোপুরি জোরপূর্বক না, জাস্ট হালকা ভাঁজ থাকার জন্য। দেন তারপর আমরা যে কাজটি করবো, পাখা দুটি ধরে আমরা দুপাশে টান দিব। টান দিলে দেখুন পাখিটি তৈরি হয়ে গেল। বন্ধুরা, সুন্দর একটি পাখি তৈরি হয়ে গেল, যেটা আপনারা নিজেরাও বাসায় তৈরি করতে পারেন এবং সাজিয়ে রাখতে পারেন পাখিগুলো, যেগুলো দেখতে আপনার সুন্দর লাগবে এবং আপনারা এটা দিয়ে রুম ডেকোরেট করতে পারেন। বন্ধুরা, থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও. Please continue with us and subscribe our channel. Thanks.